হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল প্রশান্ত.শিল্পা 100। তো তোমরাও যেমন আমার বন্ধু, তো আমার আর এক বন্ধুর সাথে তোমাদের আলাপ করাই। এ হচ্ছে আমার আর এক বন্ধু যে প্রকৃতির বুকে থাকে। তো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো অবশ্যই, আর সাবস্ক্রাইব করো। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, চিৎকার করিস না। দাঁড়া, চিৎকার করিস না। দেখি কোথায় মহারানী, এসেছিস? আয়। দাঁড়া, এটাতে জল আছে। দাঁড়া, বিস্কুটটা দিই। তুই কি বিস্কুটের ডিবে থেকে নিয়ে নিবি নাকি? দাঁড়া, আরে বিস্কুটের ডিবে থেকে একবারে নিয়ে নিচ্ছি। আরে বাবা, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, কি অস্থির হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আবার অস্থির হয়ে পড়ছি। এত খিদে পেয়ে গেছে নাকি আজকে? পুরো বিস্কুটটা খেয়ে যাবি। এই কাক, এই কাক, তুই কেন এলি রে? পুরোটা খাবি? জল দিয়ে ভেজাতে দিল না বিস্কুটটাকে। পুরোটা খা, আবার নিয়ে পালাবি না। পুরোটা খা। এই যা, তুই যা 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 যা। আয় আয় আয়, তুইও আয়। আয় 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 আয়, এনে। আরে পালাবি না, দাঁড়া, খেয়ে যাবি। বিস্কুটটা ভেজাতে দিস নি আজকে। আরে এনে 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 এনে, দুজনে মারপিট করিস না। আরে মারপিট করিস না দুজনে। দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া দাঁড়া, ভেজাতে দে, ভেজাতে দে, দাঁড়া। এই আয়, এনে। হ্যাঁ, ভেজাতে দিস নি যেমন, এবার এবার ওইটা নিয়ে টানাটানি করছে। কি বদমাইশ। এনে, এটা ভিজিয়ে দিয়েছি, নে নে, এটা ভিজিয়ে দিয়েছি, নে। ভেজাতে দিচ্ছিস না কেন রে? এই নিয়ে পালাবি না, কে যা। এনে এনে এনে, পালাবি না, খেয়ে যা। নিয়ে পালালে একদম নিয়ে যাবি আর নষ্ট করবে বিস্কুটগুলোকে। এটা খা, এইটা খা, এইটা খা।
এটা খেয়ে নে। একটা নিয়ে দুজনে মিলে মারপিট শুরু করেছিস তো। বিস্কুট টান শেষ হয়ে গেছে। এইটা খা না রে। নিয়ে তোমরা যদি ভাবো যে পাখিটা একদিনের জন্যই এসেছিল, সেটা নয়, যার জন্য আমি আর একটা ভিডিও দিলাম। এবং আমার ফোনে আরও এরকম অনেক ভিডিও আছে যে পাখিটা আমাদের বাড়িতে রোজ আসে এবং দুবেলাই আসে। তো তোমরা জানিও কেমন লাগলো। প্রকৃতির বুকে যদি খেলে পাখিরা বা যে কোনো জীবজন্তু থাকে, সেটা দেখতে খুব ভাল লাগে এবং ওদেরও নিজের একটা ফ্রিডম থাকে। সেই জন্য আমরা ওকে কোনোদিনও ধরার চেষ্টা করিনি আর করবও না। ও যেরকম আসে আমাদের বাড়িতে সেরকমই আসুক, খাক আর নিজের মতো থাকুক। ওই দেখো টানাটানি করছে, দাঁড়া না রে, একটু ভিজিয়ে দি। খেতে পারবি না না হলে বলো, খেতে পারবে না, টানাটানি করছে। আরে দাঁড়া, আমার হাতেই এবার কামড়ে দেবে। বাবু সরে যা, কামড়ে দেবে। ও রেগে যাচ্ছে। নে, পড়ে যাবে, পড়ে যাবে। ও তাই ধরতে হয় না মনে হচ্ছে। টানাটানি ছেড়ে দাও, তুমি হাত দিও না, ও রেগে যাচ্ছে। ও মাথা গরম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে ওর, ওই জন্য মাথা ওই জন্য গরম হয়ে যাচ্ছে। বেশ তো ডুবাতে দিচ্ছে না আমাকে। হ্যাঁ, ও খিদে পেয়ে গেছে। খেয়ে নি, ও খিদে পেয়েছে। খেয়ে নে, খেয়ে নে। খুব জোরে খিদে পেয়েছে ওর, ওই জন্য ওর মাথা আজকে গরম হয়ে গেছে। রাত্রে ফিস্টি তো যায়নি। ওকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। প্যারট বার্ডকে হ্যাপি নিউ ইয়ার বলে দিস না, বলে দে হ্যাপি নিউ ইয়ার। বলে দাও। বলে দিবি তো হ্যাপি নিউ ইয়ার, বলে দিবি তো হ্যাপি নিউ ইয়ার। এই সন্টু, হ্যাপি নিউ ইয়ার বলে দে। আমরা তো আজকে চলে যাব, কি হবে? প্যারট বার্ডকে কে খেতে দেবে রে রোজ এবার? কে খেতে দেবে প্যারট বার্ডকে? উড়ে যাবে, ওকে খেতে দাও। সামনে যায় না, একটু দূরে এসো, একটু পিছিয়ে যাও। একটু সরে এসো, ওকে একটু খেতে দাও। আশা করি তোমাদের সবার ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা চাও তো অবশ্যই শেয়ার করতে পারো বন্ধুদের সঙ্গে। এরকম একটা সুন্দর ভিডিও আশা করি সবারই খুব ভালো লাগবে। থ্যাংক ইউ সো মাচ ভিডিওটা দেখার জন্য।